সিলভারের বডি, কখনো কালার ডিসকালার হবে না, জং মচা পড়বে না। আপনি 20 বছর ব্যবহার করলে কোনো রকমের সমস্যা হবে না। নিচে দুইটা কয়েল আছে, উপরে দুইটা কয়েল আছে, একটা গ্রিলের অপশন আছে, ফুল গ্লাস, ভাঙার কোনো অপশন নাই, অপশন নাই। এটার ভিতরে আল্লাহর দুনিয়ার আপনার এমন কোনো খাবার না যে তৈরি না হবে। বাংলাদেশের ইতিহাসে এলইডি মডেলের ওভেনের গ্যারান্টি থাকবে 3 বছর। তো দর্শক, আবারও কিন্তু চলে এলো মিয়াকোর মাল্টি ফাংশনাল ওভেন। এক ওভেনে সবকিছু আপনারা করতে পারবেন, এমন কিছু ওভেন কিন্তু আজকে আমরা দেখাবো। আর আমরা কিন্তু রয়েছি সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসন স্থল 13940 এবং 141 নম্বর দোকান। আর এ সম্পর্কে বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে রহিম ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আসলে আজকে আপনাদেরকে দেখাবো দর্শক, মিয়াকো ব্র্যান্ডের ডাবল গ্লাসের ওভেন। ডাবল গ্লাস, যারা ডাবল গ্লাসের ওভেন চাচ্ছেন, যে এলইডি মডেল, এলইডি, যেটা বাংলাদেশে একদম নতুন 2023-এর আপডেট প্রোডাক্টটা। আচ্ছা, আগের যে ওভেনগুলো ছিল এগুলার গ্লাসটা কিন্তু সিঙ্গেল গ্লাস ছিল, সিঙ্গেল একটা গ্লাস ছিল। আচ্ছা, অনেক সময় গ্লাস সিঙ্গেল গ্লাসগুলো ভেঙে যায়। আচ্ছা, এটা ভিতরে একটা গ্লাস, আচ্ছা, আবার বাইরে একটা গ্লাস, আর এটার এই যে দেখেন, এই গ্লাসটার এই জায়গাটা আবার ঠাই দিয়ে কাজ করানো, আচ্ছা, আচ্ছা, মানে ঠাই লাগানো। কখনো এই গ্লাসগুলো ভাঙার কোনো অপশন নাই। আচ্ছা, আমি একটু দেখাই, এত হেভি, এত হেভি। আর এটা কিন্তু আপনার, এটার ভিতরে আপনি যে মাল্টি ফাংশন ওভেন বলছেন, এটার ভিতরে আল্লাহর দুনিয়ার আপনার এমন কোনো খাবার না যে তৈরি না হবে। আচ্ছা, সবকিছু হবে। মানে বাসা বাড়িতে আমরা একটা ইচ্ছা করলে ফাস্ট ফুডের দোকান দিতে পারবো, যদি আপনি বাসা নেন। ফাস্ট ফুডের যত আইটেম আছে, যত আইটেম আছে এটার ভিতরে, কেউ মাইক্রো ওভেনের ভিতরে, ইলেকট্রিক ওভেনের ভিতরে, ধরেন এটা ইলেকট্রিক লাইনে লাগাইলে কিন্তু চলবে। এটার নাম হলো মাল্টি ফাংশন ওভেন। আচ্ছা, মাল্টি ফাংশন ওভেন হলো, আমরা ধরেন এটার ভিতরে পিজা করব, কেক করব, গ্রিল করব, পপকর্ন করব, তারপর ধরেন আমরা মনে করেন মাছ গ্রিল করব, কাবাব করব, পিজা মানে স্যান্ডউইচ করব, ডোনাট করব। আচ্ছা, তো এই ধরনের আপনি মনে করেন যে এইসব জিনিস করতে চাইলে, চিংড়ি মাছ ফ্রাই করব, ভাত রান্না, গরুর মাংস রান্না, এগুলি কিন্তু ওভেনের ভিতরে করে না। রাইট। কেন অনেকে বলে ভাই ভাত রান্না করা যাবে, গরুর মাংস রান্না করা যাবে না, সেগুলো করতে হয় গ্যাসের চুলা। কোনো ওভেনে আপনি ভাত মাংস রান্না করতে পারবেন না। আপনি 30,000 টাকা দিয়ে ওভেন কিনলে ভাত মাংস রান্না করতে পারবেন না। তো এই মাল্টি ফাংশনের ওভেনটা 2023-এ কোম্পানি যে নিয়ে আসছে, এটার ভিতরে আপনার দেখেন সম্পূর্ণ আপনার ভিতরে সিলভার। মানে সিলভার কেন দিচ্ছে ভাই? আগে যে নন স্টিক আসতো, নন স্টিক গুলো আস্তে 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 গইলা আপনি মনে করেন খাবারের সাথে লেগে যায়। আর নন স্টিক কিন্তু এখন ডাক্তাররা বলে নাকি ক্যান্সার হয়। মানে ওটা রাবার জাতীয় স্প্রে করে রং দিয়ে কালো করে দেয়, তো ওইটাকে বলা হয় নন স্টিক। তো এইটা নন স্টিক না দিয়া আমরা কিন্তু দিচ্ছি কি আপনাদেরকে ভিতরে সিলভার দিয়া। মানে সিলভারের বডি, কখনো কালার ডিসকালার হবে না, জং মচা পড়বে না। আপনি 20 বছর ব্যবহার করলে কোনো রকমের সমস্যা হবে না। এবং এই ওভেনটার ভিতরে থাকবে কি, আমি দেখাই, দেখেন এই ওভেনটার ভিতরে থাকবে হলো আপনি দেখেন লাইট আছে, ফ্যান আছে। আচ্ছা, এই দেখেন ট্রেটা দেওয়া আছে, নিচে দুইটা কয়েল আছে, উপরে দুইটা কয়েল আছে, একটা গ্রিলের অপশন আছে। এইভাবে আপনি ট্রেটা দিয়ে দিবেন। এটার সাথে আপনার মনে করেন এই যে গ্রিল বাইর করার একটা স্ট্যান্ড আছে, একটা ট্রে বাইর করার স্ট্যান্ড আছে। তারপরে আপনি পিজা বানাবেন, কেক পুডিং বানাবেন, খাবার গরম করবেন, এই একটা স্ট্যান্ড আছে। এটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আপনাদেরকে গ্যারান্টি কার্ডটা দেখা দিচ্ছি। এই ক্যাটালগ বইটা থাকবে, কোম্পানি থেকে গ্যারান্টিটা থাকবে। এটা কিভাবে চালাবেন সবকিছু এখানে লেখা আছে। অপশনগুলো আছে, এইগুলো অপশনগুলো আমি দেখা দিচ্ছি ভাই। একটা হলো 25 লিটার, 32 লিটার, 38 লিটার। এবং এই ওভেনগুলোর এই যে এখানে দেখেন লেখা আছে সব মাল্টি ফাংশন ওভেন, কত ওয়াট, এবং ওয়াটগুলি আমি দেখা দিচ্ছি ভাই। একবারে মনে করেন এখানে লেখা আছে ওয়াটগুলি 1300 ওয়াট। আচ্ছা, এই যে দেখেন এটার মধ্যে লেখা আছে ভাই 1500 ওয়াট, 32 লিটার। আচ্ছা, এটার মধ্যে লেখা আছে ভাই এটাও 1500 ওয়াট, 38 লিটার। আচ্ছা, 220 ভোল্টে আপনারা সারা বাংলাদেশে যে কোনো বিদ্যুতে আপনি চলবে। আচ্ছা, এবং এখানে কোনো গ্রিল টিরিল কোনো কিছু করে না। আপনারা অনেকে ভিডিওর মধ্যে হয়তো দেখছেন 38 লিটার এই ওভেনটা, 32 লিটার, 25 লিটারটা একই অপশন, এবং ওয়াটটা ডিফারেন্ট, সাইজ ছোট বড়, পরিবার বড় কিনবেন, ছোট পরিবার ছোট কিনবেন। এবং ডাবল গ্লাস, ভাঙার কোনো অপশন নাই। এখানে এটা হলো আপনার টাইমার। আচ্ছা, এটা হলো আপনার দেখেন কয়েল হিটার অপশন। এটা হলো আপনার গ্রিলের অপশন। এটা হলো টেম্পারেচার অপশন। এখন আমি একটা ধরেন গ্রিল করব। আচ্ছা, তো গ্রিল করলে আপনি টেম্পারেচারটা 250 গ্রিলের অপশনটা দিয়ে দিলাম। ওই যে গ্রিলটা ঘুরতেছে ভাই, রোটেট হবে, ঘুরবে। আপনি টাইমটা দিয়ে দিলেন 30 মিনিট। আচ্ছা, 30 মিনিট। কয়েলের অপশনটা দিয়ে দিলেন, আপনি মনে করেন ফুল কয়েল 4টা কয়েল। এখন আপনার এটা ঘুরতেছে, 4টা কয়েল আছে, আপনারা চাইলে দুইটা কয়েল আলাদা, দুইটা কয়েল আলাদা করতে পারবেন। এখানে দুইটা কয়েলের জন্য ভাই এই হলো দুইটা কয়েল। আচ্ছা, এটা হচ্ছে উপরে দুইটা, আবার এখানে দিলে নিচের দুইটা, এখান থেকে দিলে উপরে দুইটা, এখানে দিলে নিচের দুইটা, এখানে দিলে ফুল 4টা, এখানে অফ। আচ্ছা,
মানে অফগুলি কিন্তু দেওয়া আছে, আপনার সবকিছু লেখা আছে। তো এই টাইমটা যখন দিবেন গ্রিলটা হয়ে যাবে, আপনি টাইম সেট আপ করে আপনার মতন আপনি কাজ করতে থাকেন, অফিসে চলে যান, ঘুমায় থাকেন, বন্ধ করতে হবে না। তো মনে করেন একটা গ্রিল আস্ত মুরগি আমরা দিলাম, বিদ্যুৎ বিলটা কেমন আসবে? বিদ্যুৎ বিল ভাই একবারে কম। আপনি একটা মুরগি বাইরে থেকে গ্রিল কিনতে গেলে আপনার 500 টাকা 700 টাকা লাগবে। আপনি একটা মুরগি 200 টাকা দিয়ে কিনলেন, 10 টাকার মশলা লাগলো 210 টাকা, আর একটা গ্রিল করতে লাগবে আপনার 10 টাকা। তাহলে কত হলো ভাই? 220 টাকা। কিন্তু আপনি মুরগি বাইরে থেকে কিনলেন, বেজাল খাইলেন 600 টাকা দিয়া, 500 টাকা দিয়া, তো ওটার মধ্যে বেজাল থাকে। কিন্তু আপনি ঘরে বসে বানাইলেন, আপনি সলিড জিনিসটা পাইলেন, মুরগির আতুরি, কলজা, গিলা, পাও সবই পাইলেন। আপনি বাইরে থেকে কিনলে তো ওসব জিনিস পাচ্ছেন না। তো এই যে মনে করেন যে এই ধরনের একটা ওভেন আপনার বাসায় থাকলে, বাল বাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, অনেক সময় আমাদের পিকনিক থাকে, অনেক সময় অনুষ্ঠান থাকে, আমরা বাসা বাড়িতে অনেক সময় গ্রিল খাওয়ার জন্য, মাছ গ্রিল খাওয়ার জন্য, কাবাব খাওয়ার জন্য শখ করি, কোথায় চলে যায়? রেস্টুরেন্টে আপনি বেজাল সবকিছু মিস, আপনি ঘরে পাইতেছেন পিওর জিনিসটা। কতদিন আগের যে খাবারটা সেটাও কিন্তু সেটা আপনি দেখতে পাচ্ছেন না, মুরগিটা কি মরা না জেতা, কিভাবে আপনি বুঝলেন? বড় বড় ফাস্ট ফুডে দেখেন এখন আপনার বক্তা অনেক কিছু আপনি ধরে দেখা যায় মরা মুরগি, বা মনে করেন পচা মুরগি, আর আপনি সলিড জিনিসটা খাইলেন, আপনার ভিতরটা ফ্রেশ থাকলো। তো আমরা বাইরে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? ভাই যে ওভেন নিয়ে আসছে কোম্পানি, এই ওভেনের আবার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। এলইডি মডেল ভাই, মানে বাংলাদেশের ইতিহাসে এলইডি মডেলের ওভেনের গ্যারান্টি থাকবে 3 বছর। 3 বছর থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট। কয়েলের টাইমারের যে কোনো সমস্যা হবে, কয়েল টাইমার এই যে প্যানেলটা, মানে আপনার ওভেন থেকে শুরু করে বডি থেকে শুরু করে 3 বছরের মধ্যে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট। 3 বছরের সম্পূর্ণ আর 5 বছর পাচ্ছেন আরো সার্ভিস ফ্রি। 5 বছরের সার্ভিস ফ্রি। আচ্ছা, মানে যদি আপনার বাসায় ওভেনটা নেওয়ার পরে কোনো রকমে কোনো সমস্যা দেখা দিল, আপনি ওভেনটা সম্পূর্ণ বিনা টাকা, আচ্ছা, আপনার কয়েল যাক, টাইমার যাক, নষ্ট হোক, সার্ভিস হোক, যে কোনো কিছু হোক, আমি দিয়ে দিব। আচ্ছা, আপনার টাকা লাগবে না। 3 বছর। এবং এই ওভেন এই থেকে মনে করেন 25,000, 30,000, 40,000 করে বিক্রি করে বিভিন্ন মেলা, প্যাকেজ হিসাবে। তো সুমাইয়া ট্রেডার্স থেকে সারা বাংলাদেশে দেখেন ওভেনের রাজা হলো সুমাইয়া ট্রেডার্স। অনেক ওভেন আছে। ওভেন আপনার যে কোনো ওভেন আপনার দরকার, আপনি ওভেন নিতে পারবেন সুমাইয়া ট্রেডার্স হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে আপনাদেরকে ঘরে পৌঁছায় দিব। আচ্ছা, কত দিচ্ছেন আজকে প্রাইস? প্রাইস একবারে পানির দাম। 25 লিটার যে ওভেনটা দেখছেন, এখানে কিন্তু আপনি পিস্টারের মধ্যে কিভাবে তৈরি করবেন, কত মিনিট দিবেন, কত টেম্পারেচার দিবেন, সব কিন্তু লেখা আছে ভাই। আচ্ছা আচ্ছা, আমি তো ওগুলা দেখালাম, মিয়াকো ব্র্যান্ডটা লেখা আছে, পাস अवेलेबल লেখা আছে। আচ্ছা, এই যে 25 লিটার আমরা তো বিক্রি করতেছি 7,850 টাকা। আচ্ছা, মাত্র ডিসকাউন্ট দিয়ে সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য থাকবে মাত্র 6,500 টাকা এক সপ্তাহের জন্য। মাত্র 6,500 টাকা 25 লিটার। আচ্ছা, 32 লিটার যেটা, ওকে, এইটা থাকতেছে আমাদের মনে করেন 8,800 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাদের জন্য 7,500 টাকা। 7,500 টাকা। 38 লিটার যেটা 9,800 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে থাকবে আপনাদের জন্য 8,500 টাকা। 8,500 টাকা। এবং এই এক সপ্তাহের জন্য যারা নেবেন, আপনাদের জন্য এক সপ্তাহের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এক সপ্তাহের জন্য। ওরে দর্শক দেখেন, এই অফারটা মনে হয় না আর পাবেন। আপনারা যত দ্রুত সম্ভব যারা ওভেন কিনবেন, মিয়াকো ব্র্যান্ডের এরকম মাল্টি ফাংশনাল ওভেন অবশ্যই এক সপ্তাহের মধ্যে আপনারা কিনে ফেলবেন, নাহলে কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি আর পাবেন না। তো সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগবে ভাই? 1,000 টাকা আপনারা অ্যাডভান্স করলে আপনার ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, বাকি টাকাটা নিতে পারবেন। আচ্ছা, ঘরে বসে প্রোডাক্টটা পাবেন। আচ্ছা, আপনারা থানা পর্যায়ে নিলে হোম ডেলিভারি, সদরে নিলে আপনারা মনে করেন যে প্রোডাক্ট চলে যাবে আপনার 24 ঘন্টার ভিতরে। আচ্ছা, থানা পর্যায়ে গেলে হোম ডেলিভারি দিতে গেলে অনেক সময় 72 ঘন্টা 48 ঘন্টা সময় লাগে। আচ্ছা, আর যদি সদরের মধ্যে নেন তাহলে আপনি 24 ঘন্টার থেকে 18 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আর ঢাকার মধ্যে? ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ফুল ক্যাশ অন ডেলিভারি। ফুল ক্যাশ অন ডেলিভারি। ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা এই ওভেনগুলো নিতে পারবেন।